গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা বিশেষ জায়গার উদ্দেশ্যে। বলে রাখি, জায়গাটা হচ্ছে মুকুটমণিপুর। তো এটা যাওয়ার একটা আমার অবশ্য কারণও রয়েছে। কারণটা হলো গিয়ে, এখানে আমার মামা বাড়ি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মামা বাড়ির উদ্দেশ্যে। সকাল থেকে পুরো মেঘ করে আছে, মেঘলা ওয়েদার। তো সেই কারণে সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাতে বৃষ্টি পড়লেও যাতে অ্যাভয়েড করা যায়। তো আমি যাব, আমার মামা বাড়িটা হচ্ছে প্রপার মুকুটমণিপুরে নয়, ওখান থেকে আরও মোটামুটি 7-8 কিলোমিটার ভেতরে যেতে হয় অম্বিকানগর হয়ে। চলো আগে আরও আমরা দেখাবো। যেতে যেতে মুকুটমণিপুরেরও কিছু ছবি তোমাদেরকে দেখাবো। আর ভাবছি একদিন ঘুরতেও আসবো মুকুটমণিপুর। এখানের রাস্তাটা আমার খুব ফেভারিট। পুরোটা জঙ্গলে ঘেরা, একদম দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। আমার বাহন নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তাহলে পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? লেখাটা অনেকটা উঠেই গেছে, খড়ি ডুংরি এখনো পৌঁছায়নি, আর একটু আছে, ওই মোটামুটি 2-3 কিলোমিটার মতো হবে। তো এই জায়গাটাও দু সাইডে পাহাড় রয়েছে। এটা ঠিক পাহাড় না, উঁচু ঢিপি বলা চলে। এদিকে তাই আর এই সাইডেও তাই। এখান থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কারণ আমি অনেকটা নিচুতে আছি। এটা একটু একটু উপরে, আর এটা নিচ দিকে নেমে যাচ্ছে এই রাস্তাটা। আগের থেকে ভিউটা আরও ভালো দেখা যাবে। সকালের অ্যাম্বিয়েন্সটা ভালো, বেশ ভালো, কারণ আকাশে মেঘও রয়েছে, চারিদিকে অনেকটা অন্ধকার হয়ে আছে সেই কারণে। চারিদিক নিস্তব্ধ একদম। চলো আমরা এবার যাব মুকুটমণিপুর ড্যামে। নৌকাগুলো সব এখানে স্ট্যান্ড করা আছে এখন। আশা করছি কারোরই চিনতে অসুবিধা হবে না জায়গাটা কোথায়। ঠিকই ধরেছেন, আমরা চলে এসেছি মুকুটমণিপুর। এখানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, কারণ অলরেডি বৃষ্টি ডোকমোটা করে পড়ছে। দাঁড়ালে হয়তো আমি নিজেই ভিজে যাব। যতই হোক জায়গাটা দেখতে এত ভালো লাগে, না দাঁড়িয়ে পারা যায় না এখানে। জল এখন অনেকটাই কম আছে, বর্ষাকালে তো একদম এটা ফুল হয়ে যায়, একদম ভর্তি হয়ে যায়। ওই যে দেখা যাচ্ছে ওখানে গেটগুলো, যেটা দিয়ে জল ছাড়া হয়। আর এই হচ্ছে সাইড দিয়ে রাস্তা।
বেশি লেট করছি না, কারণ খুব মেঘ করেছে। চলো এবার বেরিয়ে পড়াই ভালো। পরে দেখা হচ্ছে, আবার কথা হবে। এইটা দিয়ে আমি মেন রোডে উঠব। এখানে এই জল যাওয়ার একটা বেশ ইয়ে রয়েছে, ক্যানেল টাইপের আর কি। এইটা দেখতে বেশ সুন্দর। এখান দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে, নেমে দেখাই। দেখা যাচ্ছে না খুব একটা পরিষ্কার। এই জায়গাটার সৌন্দর্যই আলাদা। এটা দিয়ে এই যে সাইডে গেটগুলো রয়েছে, এই গেটগুলো যখন খুলে দেওয়া হয়, এইটা দিয়ে জলটা বার হয়। বেসিক্যালি বর্ষাকালের সময় দেখেছি আমি। তো যখন জল বার হয়, সেই যে দৃশ্য অসাধারণ এক কথায়। আমি জানি জায়গাটা তোমাদের অনেকেরই খুব চেনা, এগুলো দেখেছো সবাই। এখনো জল হালকা হালকা বেরোচ্ছে, শব্দ শোনা যাচ্ছে। কিন্তু আমি এই সাইড থেকে এলাম আর যাব এই দিকে। এদিকে হচ্ছে অম্বিকানগর। অম্বিকানগর হয়ে আমি ঢুকবো আমার মামা বাড়িতে। এই হলো কংসাবতী ড্যাম। চলো পরে দেখা হচ্ছে। চলে এসেছি মুকুটমণিপুর ড্যামে, তোমাকে আবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রাত্রেবেলায় এই কংসাবতী ড্যামের ওপর দিয়ে যে রাস্তা, সে রাস্তার ওপর দিয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, তাই লাইট সব জ্বলে গেছে। এদিকে রইল ড্যাম। এই হচ্ছে রাস্তা।